হাই, আই এম মাসুদ। আজকে আমি আপনাদের যে বাইকটি নিয়ে কথা বলবো, এর ডিজাইন ইজ ভেরি ভেরি এক্সক্লুসিভ। সো ভিডিওটি যখন এক্সক্লুসিভ হতে চলেছে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। সো লেটস স্টার্ট টু দ্য ভিডিও। এই বাইকটি আবিষ্কার করেন BMW মোটর কোম্পানি। এর ডিরেক্টর হিসেবে যিনি ছিলেন তার নাম হচ্ছে এডগার হেনরিস। এটিতে আরও যেসব ফিচার থাকছে, এর আউটপুট 11 এইচপি, এর ওয়েট 264 পাউন্ড, এর টপ স্পিড 56 mph অ্যান্ড এর পরিসীমা 56 মাইলস। এই বাইকটির সিটের নিচে মোটর লাগানো আছে এবং বেল ড্রাইভ পেছনের চাকা ঘুরিয়ে দেয়। সাসপেনশন সিস্টেমে একটি রুক্ষ লুকানো কাটা এবং একটি একক পিছনের শক সরাসরি একদিকে সুইং আর্মের সাথে সংযুক্ত থাকে। একটি 2 পিস্টন ফ্রন্ট ক্যালিপার এবং একটি পিস্টন রিয়ার ক্যালিপার 15 ইঞ্চি ডিস্ক হুইলের রটারকে ধরে থাকে। এই বাইকটিতে আরও অন্যান্য বৈশিষ্ট্যগুলির মধ্যে রয়েছে 4টি এলইডি হেডলাইট এবং পিছনের এলইডি লাইট লেসটির সাথে সংগৃহীত একটি ছোট রঙের পর্দার মতো সাজানো আছে এবং আসনের উচ্চতা অর্থাৎ সিটের উচ্চতা 28.7 ইঞ্চি। এখন সবার প্রশ্ন হতে পারে, এই বাইকটির দাম কত হতে পারে? এই বাইকটির দাম কত হতে পারে সে সম্পর্কে কোনো ডিটেলস পাওয়া যায় না। তবে ডিটেলস আমি যখনই পাবো তখনই আপনাদের সামনে ভিডিও বানিয়ে দেব। আর ততক্ষণ পর্যন্ত আশা করছি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে কোনো ভিডিও মিস না হয়। সো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।